এই তোমাদের ফিলিংস গুলো আমাকে বলো। হাউ ডু ইউ ফিল? ভেরি ওয়েল। বল লাগো মন পুরো এলে শেষ। করা হ্যাঁ দেখছো কই আছি মা, দেখো তোমার বলা কই আইছে, দেখো তুমি কোথায় গাইছে। দেখছাও আন্টি দেন কোন নিয়া পড়ছে, দেখেন মা পাপা নিয়ে আইছে, পাপা দেখছো এনে পড়ে গেলে শেষ মাগো। দিলে থাক আল্লাহ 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 গো। অনেক সময় সাপ উঠা থাকে দেখা। সাপ হইলে সাপ রে এক কামড় দিয়ে ছিড়লাম 2 ভাগ করে। ছোট মোটো সামান না বড় বড়। এই তো কামড় মারা আগে একটা আমি কামড় মারা দিই। সাপ থাকে অবশ্যই। এই সেক্সি বডি সরাইস পানা